আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছো। সো আজকে যে রাইটিং পার্টি নিয়ে আসলাম সেটি হচ্ছে প্যারাগ্রাফ অন ঢাকা মেট্রো রেল। আমরা সবাই জানি যে ঢাকাতে 2022 সালের মধ্যে মেট্রো রেল ব্যবস্থা চালু হতে যাচ্ছে। তো আর এই প্যারাগ্রাফটি বর্তমান স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সো তোমরা এটা ভালো করে পড়ে রাখবে। তো আজকে আমি তোমাদেরকে এই প্যারাগ্রাফটির প্রতিটি লাইন বাংলা অর্থসহ বলে দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা এখন আমাদের লেসনটি স্টার্ট করি। ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল ইজ আ র্যাপিড রেলওয়ে সিস্টেম। মেট্রো রেল একটি দ্রুত রেল ব্যবস্থা। ইট সেভস টাইম অ্যান্ড মানি ফর প্যাসেঞ্জার্স লিভিং ইন বিগ সিটিজ। এটি বড় শহরে বসবাসকারী যাত্রীদের সময় এবং অর্থ সাশ্রয় করে। প্যাসেঞ্জার্স ক্যান ট্রাভেল অ্যাবাউট 20 কিলোমিটার ইন 40 মিনিটস বিকজ দিস রেল রানস ভেরি ফাস্ট। যাত্রীরা 40 মিনিটে প্রায় 20 কিলোমিটার যেতে পারে কারণ এই রেল খুব দ্রুত চলে। স্টিল অর কনক্রিট ইজ ইউজড টু মেক আ মেট্রো রেল সিস্টেম। মেট্রো রেল ব্যবস্থা তৈরি করতে ইস্পাত বা কংক্রিট ব্যবহার করা হয়। দ্য গভর্নমেন্ট অফ বাংলাদেশ হ্যাজ স্টার্টেড বিল্ডিং আ মেট্রো রেল সিস্টেম ইন ঢাকা সিটি। বাংলাদেশ সরকার ঢাকা শহরে একটি মেট্রো রেল ব্যবস্থা নির্মাণ শুরু করেছে। The aim is to save people from traffic jams. ট্রাফিক জ্যাম থেকে মানুষকে বাঁচানোই এর উদ্দেশ্য। This project is a remarkable work of the current government. এই প্রকল্পটি বর্তমান সরকারের একটি উল্লেখযোগ্য কাজ। The construction work is going on and it will end by 2022. নির্মাণ কাজ চলছে এবং এটি 2022 সালের মধ্যে শেষ হবে। Dhaka is a populated city and traffic jams have become unbearable. ঢাকা একটি জনবহুল শহর এবং যানজট অসহনীয় হয়ে উঠেছে। It was a significant demand of people. এটি ছিল মানুষের একটি উল্লেখযোগ্য দাবি and their dream will come true. এবং তাদের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। This metro rail can carry more than 60,000 passengers at a time. এই মেট্রো রেল একসাথে 60,000-এরও বেশি যাত্রী বহন করতে পারে। The length of the Dhaka Metro Rail is 20 kilometer with 16 station from উত্তরা to মতিঝিল। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য 20 কিলোমিটার। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 16টি স্টেশন রয়েছে। Still, the initial plan is to finish the 10-kilometer long metro rail from উত্তরা to আগারগাঁও। তারপরও উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 10 কিলোমিটার দীর্ঘ মেট্রো রেল শেষ করার প্রাথমিক পরিকল্পনা রয়েছে। The metro rail has a significant impact on the economy of Bangladesh because it will save 200 billion টাকা every year. অর্থাৎ মেট্রো রেল বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলে বিকজ ইট উইল সেভ 200 বিলিয়ন টাকা এভরি ইয়ার, কারণ এটি প্রতি বছর 200 বিলিয়ন টাকা সাশ্রয় করবে। মেট্রো রেল ইজ অ্যান এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট সিস্টেম অ্যাজ ইট ইজ রান বাই ইলেকট্রিসিটি। মেট্রো রেল একটি পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা কারণ এটি বিদ্যুৎ দ্বারা চালিত হয়। The Dhaka Metro Rail is a dream project for Dhaka City dwellers. ঢাকা মেট্রো রেল ঢাকা নগরবাসীর জন্য একটি স্বপ্নের প্রকল্প। The construction work is hampering their daily lives, but they are happy about this metro rail project. নির্মাণ কাজ তাদের দৈনন্দিন জীবন ব্যাহত করছে, তবে তারা এই মেট্রো রেল প্রকল্পে খুশি। It will save time and money and free them from the hectic traffic jams of Dhaka city. এতে সময় ও অর্থ সাশ্রয় হবে এবং ঢাকা শহরের ব্যস্ত যানজট থেকে মুক্ত হবে। The Dhaka Metro Rail is one of the most important projects in the history of Bangladesh. ঢাকা মেট্রো রেল বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প। It will provide convenience to millions of commuters who live in the capital city. এটি রাজধানীতে বসবাসকারী লক্ষ লক্ষ যাত্রীদের সুবিধা প্রদান করবে।
সো এটাই ছিল প্যারাগ্রাফ অন ঢাকা মেট্রো রেল। তোমাদেরকে আমি এটি বাংলা অর্থসহ বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাছে এখন এটি সহজ লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। আর আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো তোমাদের কোনো রাইটিং পার্ট প্রয়োজন পড়লে, আমি সেগুলো তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আরেকবারও আসসালামু আলাইকুম।